আমার শিক্ষার্থী বন্ধুদের শুভ সন্ধ্যা জানিয়ে আজকের বিষয়টি শুরু করছি। লেসন 8 থেকে ভাওয়েল এবং কনসোনেন্টের শর্ট সাউন্ড। পড়ার আগে দু একটা কথা বলে নিচ্ছি যে এ থেকে জেড পর্যন্ত 26টি লেটারকে এক কথায় অ্যালফাবেট বলে। অ্যালফাবেটের টোটাল বেসিক সাউন্ড 44, মানে 44টি। এই অ্যালফাবেটের দুটো পার্ট, ভাওয়েল এবং কনসোনেন্ট। তো ভাওয়েল থেকে বেসিক সাউন্ড তৈরি হয় 20টি এবং কনসোনেন্ট থেকে বেসিক সাউন্ড তৈরি হয় 24টি। এবং আরও যে বিষয়গুলো আছে সেগুলো আমি পরে বলবো, যেমন মনপথং 12টি, ডিপথং 8টি, ট্রিপথং 5টি। তো এইসব বিষয়গুলো আমি সংক্ষেপে বলে রাখলাম, বিস্তারিত পরে বলবো। তো যাই হোক, ভাওয়েল 5টি, এ, ই, আই, ও, ইউ এবং সেমি ভাওয়েল 2টি। এই ভাওয়েলগুলো কনসোনেন্টের আগে বসলে একরকম সাউন্ড হয়, কিন্তু কনসোনেন্টের পরে বসলে অন্যরকম সাউন্ড হয়। অতএব এই বিষয়গুলো সঠিকভাবে না জানলে ইংরেজি পড়ার ক্ষেত্রে সমস্যা হবে। ঠিক আছে, এজন্য এই ভাওয়েলের ব্যবহার কনসোনেন্টের আগে এবং পরে কেমন সেগুলো মনোযোগ সহকারে দেখে শিখতে হবে। যেমন একটা আমি উদাহরণস্বরূপ বুঝিয়ে বলি, যে মার্ক করে নিই। এখানে যেমন এ আছে, এ একটা ভাওয়েল। তো টোটাল ভাওয়েল এখানে 5টি আছে, যেমন এ, ই, আই, ও, ইউ। তো আমি এই এ ভাওয়েলের বেসিক সাউন্ড কথা বলছি। যেমন এর 4টা সাউন্ড হয়, অ, আ, এ। তো এখানে শুধু একটি দেওয়া আছে, এ। এই লেটারটির বেসিক সাউন্ড হচ্ছে এ। এই কনসোনেন্টের আগে বসলে এর সাউন্ড হবে এ। ঠিক ই ভাওয়েলের সাউন্ড লেখা আছে এ, মানে কনসোনেন্টের আগে বসলে এ সবসময় মনে রাখতে হবে, কিন্তু সব ক্ষেত্রে নয়। কিন্তু এখানে যেমন দেওয়া সেটা মুখস্থ করতে হবে। তারপরে দেখো, আই মানে হাস্যই দেওয়া আছে, মানে রস্যই। ও, অ, ইউ, আ। ঠিক আছে, এই বিষয়গুলো যদি গভীরভাবে মনে রেখে দেওয়া হয় তাহলে পড়ার ক্ষেত্রে খুব সুবিধা হবে। দেখছি এবার বিস্তারিত। দেখো কি লেখা আছে। যেমন এখানে লেখা আছে অ্যান্ড। তাহলে আমি তো বলেছি যে এ ভাওয়েলের বেসিক সাউন্ড কনসোনেন্টের আগে এ। তো এবার পড়ছি, দেখো। তাহলে এখানে এ, এন, ডি অ্যান্ড, ই, এন, ডি এন্ড, আই, এন, ডি ইন্ড, ও, এন, ডি অন্ড, ইউ, এন, ডি আন্ড। পরেরটি দেখো, এই 2 নাম্বার বক্সে এ, এন, কে অ্যাঙ্ক, ই, এন, কে এঙ্ক, আই, এন, কে ইঙ্ক, ও, এন, কে অঙ্ক, ইউ, এন, কে আঙ্ক। নাম্বার 3, এ, এন, টি অ্যান্ড, ই, এন, টি এন্ট, আই, এন, টি ইন্ট, ও, এন, টি অন্ট, ইউ, এন, টি আন্ট। নাম্বার 4, এ, আর, এম আর্ম, ই, আর, এম এরম, আই, আর, এম ইরম,
ORM অর্ম, URM আর্ম। এরপর কি আছে দেখো, ASHS, ESHS, ISH ইস, OSH অস, USH আস, ASSS, ESSS, ISS ইস, OSS অস, USS আস। এবার এই নিচের অংশটি দেখো, ADD অ্যাড, EGG এগ, INN ইন, OFF অফ। পরটি দেখো, ALL অল, ELL ILL ইল। আমি এই যে বিস্তারিত কথাগুলো বললাম, আরও একটি ধাপের কথা আমি জিজ্ঞেস করছি। দেখো প্রথমেই চলে আসছি আবার ফিরে। দেখো এই কথাটা তোমরা মাথায় রাখো এবং ভেবে দেখো, যেখানে লেখা আছে AND, অ্যান্ড লেখা আছে এবং এই ওয়ার্ডটিতে 3টি লেটার আছে, যেমন AND, এটাকে ভেঙে ভেঙে মানে বলার চেষ্টা করো। সাপোজ এই লেটারটির বেসিক সাউন্ড হচ্ছে অ্যা, কিন্তু এন এর বেসিক সাউন্ড হচ্ছে দন্তান্ন, আর ডি এর সাউন্ড হচ্ছে ড। তাহলে এখানে টোটাল হলো অ্যান্ড। এবার দেখো পরেরটি END, এন্ড। তাহলে এখানের ই এর সাউন্ড হচ্ছে এ এবং এন এর সাউন্ড হচ্ছে দন্তান্ন এবং ডি এর সাউন্ড হচ্ছে ড। ওকে, পরটি দেখো INT, তাহলে আয়ের বেসিক সাউন্ড হচ্ছে রস্বইকার মানে আশ্রয়িকার বলে যেটা আমরা, আর এন এর হচ্ছে দন্তান্ন আর ডি এর হচ্ছে ড, সমান এখানে ইন্ড। তারপরে দেখো পরেরটি OND মানে অন্ড। এখানে দেখো এই অন্ড ওয়ার্ডটিতে 3টি লেটার আছে। এবার দেখো ভেঙে ভেঙে বলি, তাহলে ও এর সাউন্ড হচ্ছে অ, মানে এখানে প্রথমে লেখা আছে ওপরে অ, এবং এন এর সাউন্ড হচ্ছে দন্তান্ন, ডি এর সাউন্ড হচ্ছে ড। লাস্ট অন দেখো UND আন্ড সমান ইউ এর সাউন্ড হচ্ছে আ, এন এর সাউন্ড হচ্ছে দন্তান্ন এবং ডি এর হচ্ছে ড, সমান এখানে আন্ড। তো আমি যে উদ্দেশ্যে এইভাবে বলার চেষ্টা করলাম, তোমরা বোঝার চেষ্টা করো যে এর লেটারগুলোর সাউন্ড কেমন আসছে এবং কোথায় আসছে, কনসোনেন্টের আগে না পরে, ভাওয়েল দুটো আছে না একটি আছে, না কনসোনেন্ট দুটো আছে না একটি আছে। এই সবগুলো আরও কোনো গ্রামার বইয়ে তোমরা দেখার চেষ্টা করবে এবং বোঝার চেষ্টা করবে। পড়া যথারীতি হয়ে গেলে তোমরা এগুলো খাতায় লিখে এগুলোকে ভেঙে ভেঙে আবার লেখার চেষ্টা করবে। আশা রাখছি তোমরাকে বুঝিয়ে বলতে পেরেছি এবং তোমরা শিখে যেতে পারবে ইনশাআল্লাহ। ওকে, বেস্ট অফ লাক, বাই।